এই তো দাদিকে কিছু করেনি, বাপরে বাপরে। আকুশির সঙ্গে তো আসল নয়, আসল হয়েছে এবার তোর দাদি। ওর দাদির গায়ের কাছে কেন এসছে ওই কালো কালোগুলো? কিছু করেছে নাকি দাদিকে? তুমি বলো, আমি আবার যাচ্ছি। আমি আবার যাচ্ছি রাক্ষসী দেখতে। আমি রাক্ষসী দেখতে যাচ্ছি। ও দাদা আরে আবার যাচ্ছে। আমি রাক্ষসী দেখতে যাচ্ছি। করে তুই যাবি? আরে রাক্ষসী দেখতে যাবি ওখানে? যাবি? চল যাবো। যাবি না? যাবি না? রাক্ষসীকে খাওয়াতে দিবি? বল হ্যাঁ। হ্যাঁ? না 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 না, এর চলো। এই সুগা নো করবে না। চলো উপরে চলো। চল উপরে চল। পা ধুতে চলো। পা ধুবে। তোমার যে পা ধুতে পারি। তুমি আরেকবার গিয়ে আসো। হ্যাঁ? এদিকে এদিকে এদিকে। রাক্ষসী দেখেছি রাক্ষসী। হ্যাঁ হ্যাঁ, তুই রাক্ষসী দেখেছি? দুটো রাক্ষসী। কামড়ে যেখানে পারবি ছেড়ে দিবি একদম। না না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু পারেনি রাক্ষসী, কিচ্ছু পারেনি আমাকে, কিচ্ছু পারেনি না রে, কিচ্ছু পারেনি। দাদির একবারে প্রিয় নাতি, দাদির একবারে প্রিয় নাতি। হ্যাঁ কিচ্ছু পারেনি গো, কিচ্ছু পারেনি। হ্যাঁ জিভ দিয়ে একবার দেখে না, কিচ্ছু পারেনি। এই জন্যই আমি ওপর থেকে নিচে নামাইনি, জানিস তো? শুধু এই জন্য জানি তো। কিচ্ছু পারেনি। তুমি রাক্ষসী দেখেছো? দুটো রাক্ষসী। হ্যাঁ কি গো চলো চলো চলো, এবার ওপরে যাবো। চলো চলো, ওপর থেকে দেখবো আর আছে কি রাক্ষসী। চলো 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 চলো, আয় ওপরে চলে যাই। তোমাকে তোমাকে আয়, রাক্ষসী এসে যাবে। তোমাকে পিছনে পিছনে নিয়ে যাচ্ছে। তুমি আগে ওঠো, তারপরও যাবে। আয় আয়, রাক্ষসী ভয় নেবে। তাড়াতাড়ি পালিয়ে আয়। চল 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 চল। কুন্তলার জামাটাকে দিল। হ্যাঁ এই তোমাদের কি খাচ্ছে? এই পাতা নিয়ে